হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজ টাফি ট্রাক্টরের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো টাফি ট্রাক্টর অনেকেই সবাই চেনেন, এটাকে পরিচয় করিয়ে দেওয়ার তেমন কিছু নেই। তো টাফি ট্রাক্টর দিয়ে মাটির অনেক গভীর পর্যন্ত আলগা করা যায়। তো যার জন্য এখন বেশিরভাগ গ্রামগঞ্জের মানুষ যারা বিশেষ করে চাষা পোষা আছে, যারা চাষি, তারা বেশিরভাগ এই টাফি ট্রাক্টর দিয়ে জমি চাষ করে থাকে, জমিতে হাল দিয়ে থাকে। তো জমি হাল বাওয়ার জন্য আর এই ট্রাফি ট্রাক্টরের পাশাপাশি পাওয়ার টিলার আছে, ওগুলো আরো ছোট, কিন্তু ট্রাফি ট্রাক্টর বড়। এটা যেটাকে আমরা ফাল বলি, বা সেটা একদম ঝুলন্ত, একদম মাটিতে ছেড়ে দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন, মাটিতে ছেড়ে দেওয়া। আর ট্রাফিক ট্রাক্টরের চাকাগুলি, পিছনের যে দুটি চাকা অনেক বড় আর সামনের দুটি চাকা ছোট থাকে। একদম সামনে হেডলাইট, স্যালেঞ্জার পাইপটা গোখরো সাপের মতো ফোনা ধরে থাকে এক সাইডে, দেখেন যে কেমন বড় সড়ো। আর আমার কাছে এই ট্রাক্টরটা একদম বাসা বাড়িতে যেমন কোনা ব্যাঙ থাকে, কোনা ব্যাঙের মতো মনে হয়। পিছনের দুইটা পা অনেক বড় সড়ো থাকে, ছোট, সামনের দুটা হাত থাকে ছোট, মাথাটা চাপা, সামনে দুটা চক্ষু থাকে, ঠিক কোনা ব্যাঙের মতোই। বাসা বাড়িতে যে কোনা ব্যাঙ থাকে, ওই কোনা ব্যাঙের মতো। এই মডেলটা বেশ ভালো লাগছে আমার। তো টাফি ট্রাক্টরে সময়ও কম লাগে, অল্প সময়ে অনেক জায়গা হাল বাওয়া যায়, যার কারণে আজকাল ট্রাফি ট্রাক্টরের ব্যবহারটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর এর স্টার্টিংটা কিন্তু আসলে খুব সুন্দর, দেখছেন, আরামসে বসে ড্রাইভার এই গাড়িটাকে নিয়ন্ত্রণ করতেছে আর মাটির অনেক গভীর থেকে মাটিকে আলগা করে দিচ্ছে। ট্রাফি ট্রাক্টরটা দেখতে যেহেতু চমৎকার, কোথাও যদি এই ট্রাফি ট্রাক্টর দিয়ে হাল বায় তো একটু কিছু লোকজনের ভিড় জমে, অনেক লোকজন দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন তো দর্শক, দুইজন লোক দাঁড়িয়ে দেখতেছে যে ট্রাক্টর দিয়ে কিভাবে হাল চাষ করে। তো বেশ ভালো লাগলো এই মুহূর্তটুকু, একটু আনন্দের সাথেই আমরা এই ট্রাফি ট্রাক্টরের হাল চাষ এই ভিডিওটি আমরা ধারণ করেছি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট হচ্ছে, আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা যখন যে ভিডিও আপডেট দিয়ে থাকি না কেন, আপনারা ভিতরে ঢুকবেন, একটু হলেও দেখবেন। এই কামনায় আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।